মাত্র 11,500 টাকায় আজকে ফ্রিজ দেখাবো। ডাবল ডোর ফ্রিজ থাকবে একবারে অর্ধেক দামে। এই যে একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ আছে আমাদের সামনে, এটা কিন্তু সিঙ্গার ব্র্যান্ড। সিঙ্গার ভাই ডাবল ডোর দেন একবারে নতুন কন্ডিশন কিনা পুরাতন, আপনার কাস্টমার দেখে আসে দেখে নিয়ে যাবে, যাচাই বাছাই করে একবারে ব্র্যান্ড নিউ ভাই। এই যে ফোম টম সব লাগানো। আচ্ছা এই যে এখনো ফোম লাগানো আছে, মানে আমি আপনি দেখে একেবারে মন মতো নিয়ে যাবেন। আপনার এটা চালাইছে 6 মাস, ঠিক আছে, আচ্ছা, কিন্তু গ্যারান্টি কার্ড এখন 8 বছরের পাবেন। ভাই আপনারা এক্সচেঞ্জ করেন না? ধরেন আমার পাশে ফ্রিজ আছে, এটা দিয়ে কি আমি এটা নিতে পারবো? ভাই আপনি চাইলে আপনার পাশে পুরান ফ্রিজ হয়ে গেছে, ভাঙারি ফ্রিজ দিয়ে আপনি এটা এক্সচেঞ্জ এটা নিতে পারবেন। দর্শক আজকে সরাসরি লাইভ হয়েছি, দেখেন অনেকগুলো কালেকশন আছে ফ্রিজের, আমরা এক এক করে দেখাবো। এটা কত লিটার কি এসএফ ক্যাপাসিটি? এটা আপনার 600 লিটারের 5.5 লিটার এরকম হয়। আচ্ছা নো ফ্রস্ট দেখছি, নন ফ্রস্ট। এটা আপনার হলো টাচ ডিসপ্লে আছে, ঠিক আছে। আচ্ছা টাচ কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয় 600 গ্যাস। আচ্ছা একবারে দেখেন এখনো কিন্তু গ্যারান্টি আছে। আচ্ছা এটা একবার কম দিন ইউজ হয়েছে, এটা দাম চাচ্ছি আমরা 80,000 টাকা, আমরা 75 এ দিয়ে দেব। একবারে ফাইনাল বলো কত? 72 পর্যন্ত দিয়ে গেছে, এটা 75 বাটা পাই একবারে ফাইনাল, একবার লাইভ বলো কে ফিক্স 75,000 টাকা। এটা 75,000 টাকায় পাবেন। আর একটু খুলে দেখেন আমরা দর্শক যারা নিতে চান দ্রুত, কারণ লাইভ চললে এগুলো শেষ হয়ে যায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ওকে একবারে ফাইনাল দাম এটা 75,000 টাকা। আচ্ছা জেনারেল ব্র্যান্ডের একটা ফ্রিজ একবারে পানির দামে থাকবে। এই আপনার হলো এত বড় ফ্রিজ নতুন কিনতে গেলে 50-55,000 টাকা লাগবে, মাত্র 19,000 টাকা দিয়ে দেবো। লাইভ একবার বাটা প্রাইস দিয়ে দেবো 19,000 টাকায়। জি আচ্ছা দর্শক এটা হচ্ছে মাত্র 19,000 টাকায় 220 লিটার হবে। জি আচ্ছা তারপরে আপনি ওয়ালটন, আপনি ওইখানে থাকেন যেমন আমি দেখাইছি এরকম করে আমি যাব, ঠিক আছে। তো আমার সেন্সর এটা লাইটিং মারবে, 7-8 কালারের লাইট মারবে। আবার এটা যখন খুলবো ডোর অটোমেটিকলি এটা লাইট জ্বলবে, ঠিক আছে। দেখেন এটা দেখেন কত বড় ফ্রিজ ভাই, ডাবল ডোর ফ্রিজ। অনেকে কিন্তু পারেন না কিনতে, একবারে রিজনেবল প্রাইসে। এগুলো মোটামুটি দেখা যায় 6 মাস 7 মাস 1 বছর ইউজ হয়েছে। 1,47,000 টাকা দাম মাত্র। এই ফ্রিজটার প্রাইস দিব ভাই একবারে সীমিত 75,000 লাস্ট বাড়া প্রাইস, একবারে প্রাইস 75,000 টাকায় আপনারা নিতে পারবেন। আচ্ছা 75 করে দিলাম জান। আচ্ছা 73,000। হ্যাঁ আচ্ছা ওকে। তারপরে এখানে স্যামসাং ডিজিটাল ডাবল ডোর ইনভার্টার দেন ভাই, কত বড় স্যামসাং এর একটা ডিজিটাল ডাবল ডোর ইনভার্টার। আচ্ছা দেখেন অলরাউন্ডার আর কি অল অ্যারাউন্ড কুলিং আপনারা দেখছেন। এই যে ভাই এখন পর্যন্ত কাগজও কিন্তু উঠানো হয় না, দেখছেন। আচ্ছা এই ফ্রিজ গুলো আপনারা কালেক্ট করেন কোথা থেকে ভাই? এগুলো গুলশান, বনানী, মহাখালী এগুলো জায়গা থেকে আমরা কালেক্ট করি, কাস্টমারের বাসা থেকেই কালেক্ট করেন। জি জি। আচ্ছা আচ্ছা এটা মনে করেন যেমন আপনার হলো বাইরে চলে গেছে, ঠিক আছে, তো এটা সেল করে দিছি। এটা আপনি যে এখানটা ডিসপ্লেও থাকবে, যে ওকে ওকে এটাও আপনারা দর্শক দেখতে পারেন, এই যে ডিসপ্লে সহ। আমরা যেটা বলছি পলিথিন উঠানো হয় না, দেখেন কাগজ দেখেন এখনো কিন্তু পলিথিন আছে। এটা স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ, 10 ইয়ার্স ওয়ারেন্টি, ডিজিটাল ইনভার্টার টেকনোলজি সিস্টেম। এটা রাখা যাবে কত টাকা ভাইয়া? এই ফ্রিজটা প্রাইসটা রাখা যাবে আপনার হলো একবারে ফিক্সড, আপনার হলো 90,000 টাকা যাচ্ছি, 85,000 হলে দিয়ে দিব। 85,000 একবারে ফিক্সড 85,000 টাকা হলে ভাই একটা স্পটও না, আপনি দেখেন কোনো স্পট কিন্তু নাই। হ্যাঁ এটা আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। শার্প ব্র্যান্ডের একটা ডাবল ডোর, শার্প ব্র্যান্ডের ডাবল ডোর ভাই দেন, এই একবারে অসাধারণ বড় আছে। এটা কত লিটার ভাই? এই যে মডেল যে SJ640। আচ্ছা কত লিটার একটু দেখাই? 60 লিটার। আচ্ছা 660 লিটারের একটা ফ্রিজ দেখেন ডাবল ডোরের ভিতরে, শার্প ব্র্যান্ডের। হ্যাঁ গ্লাস ডোর কিন্তু ব্ল্যাক কালার, হ্যান্ডেল কাস্টিং চকচকা দেখা যাবে। আমরা কিন্তু ওয়াশ করি না এটা, তাও আচ্ছা ওয়াশ করলে তাহলে এটা কিরকম ক্লিয়ার হবে। এটা কত টাচ ডিসপ্লে, এটা দাম যাচ্ছে আমরা 90,000 টাকা, আমরা 85,000 হলে দিয়ে দিব। 85,000 টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা ওকে এলজি একটা ফ্রিজ আছে, বৃষ্টি আসছে, তারপর আমরা একটু দেখাই দিই। বৃষ্টির দিনে মিষ্টি অফার মাত্র 15,500 টাকা গ্যাস কম্প্রেসর। 15,500। এই যে যারা 11,500 টাকায় ফ্রিজ দিতে চান, ওয়ালটন ব্র্যান্ডের 11,500 ওয়ালটনের একটা ফ্রিজ 11,500 ভাই, সেফটি রেড কালারের, এগুলো 850। জি আচ্ছা আচ্ছা ওকে এটা আপনারা দেখতে পারেন ওয়ালটনের আরো একটা ফ্রিজ, ওয়ালটনের 15.5 সেফটি গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 15 সেফটি, অর্ধেক নরমাল। আচ্ছা আচ্ছা 23,000 টাকা দাম যাচ্ছে, 22,500 টাকা লাইভ উপলক্ষে 22,000 টাকা দিয়ে দিই। এটা বরাবর 22,000 হলে নিতে পারবেন। আচ্ছা 21,000 দিয়ে দিলাম। আচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি? জি ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা আগে কি ফুল টাকা দিতে হবে? না, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেব, কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আচ্ছা এই যে আরেকটা ডিজিটাল ইনভার্টার ওয়ালটন গোল্ডেন কালার, গোল্ডেন কালার মডেল হলো আপনার 8029 মানে 285 লিটার। আচ্ছা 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 ওকে এই ফ্রিজটা গ্যাস কম্প্রেসর অরিজিনাল ডিজিটাল ইনভার্টার। এই ফ্রিজটার দাম চাচ্ছি আপনার 70,000 টাকার ফ্রিজ, মাত্র অনলি ওয়ান একবারে ফ্রিজ ফিক্সড 29,000, মাত্র 29,000 একবারে নিউ কন্ডিশন ফ্রিজ। এই যে আরেকটা আছে স্যামসাং, একবারে নিউ কন্ডিশন কিনা দেন, একবার ফ্রেশ ওয়াশ ছাড়াই, কুলিং প্যাড আছে দেখেন। এটা হলো আপনার 275 লিটার। আচ্ছা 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 ফুল প্যাক আছে নেভি। এই যে দেখেন কালার গুলো
ফুড গ্রেড। আচ্ছা এটা কত লিটার? খাসিটা আছে অল কমপ্লিট। এই ফ্রিজটার দাম আপনার 275 লিটারের ফ্রিজ, নতুন 52,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, আর আমাদের কাছ থেকে মাত্র 29,000 টাকা। 29,000 টাকায় নিতে পারবেন। তারপর এখানে একটা 4 ডোর ফ্রিজ 40,000 টাকা দাম চাচ্ছি, মাত্র 40,000 টাকা। 35,000 টাকা 30,000 টাকা দিয়ে দেবো। 35 দিয়েছিলাম, 30,000 দিয়ে 30,000। এই যে নোভার একটা ফ্রিজ আছে মাত্র 30,000 টাকা। গ্যাস কম্প্রেসর অরিজিনাল, গ্যাসটা খালি চার্জ করা। আচ্ছা আচ্ছা ওকে ওকে। তো দর্শক আমরা আজকে রয়েছি মরিয়ম এন্টারপ্রাইজে। এই যে চলেন এখন ভেতরে যাই, ভেতরে কিছু ফ্রিজ দেখাবো। এই যে মাত্র সেল করলাম, মাত্র বিক্রি হয়ে গেছে, কাস্টমার ডেমরা থেকে এসেছে। লাইন দিয়ে দিছি ডাইরেক্ট। এই যে ঠান্ডা বেরিয়েছে। আচ্ছা দেখেন এটা মাত্র ওরে লাইন দেওয়া হয়েছে। আমরা যদি দেখাই এভাবে কিন্তু আপনারা এই যে চেক করে দেখে নিয়ে যাবেন, দেখে নেবেন। এটা কত বিক্রি করছেন ভাই? এটা হচ্ছে ভাইয়ের জানার কাছে বিক্রি করছি। আসছে তো আপনার ভিডিও লাইভে। কোথা থেকে আসছেন? আমি আসছি ডেমরা স্টাফ কোয়ার্টার। আচ্ছা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে ভাই আসছে। এটা কত দিয়ে নিছেন ভাই? 26,000 টাকা দিয়ে কিন্তু নিছে ভাই। 28,000 27,000 দামাদামি করে লাস্ট একবারে 26,000 টাকায় বিক্রি করছে। মাত্র 3 মাস ইউজ হয়েছে। দেখেন এই ফ্রিজটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার। শান্তিভাবে একটা কাস্টমার দিবে, লাইভে আমরা সেল করে দিলাম এটা। আচ্ছা অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে ভাইয়া, তা বিদেশি ভাইরা কম দামের মধ্যে একটা ভালো ফ্রিজ নিতে চায়, আপনি তো দিতে পারবেন। জি আমি প্রবাসী ভাইদের জন্য 1 ঘন্টা না 2-3 ঘন্টা আমি রিল্যাক্সে ওদেরকে বুঝাই কথা বলি যে এটা নেন এটা ভালো হবে। আমি দেখে দিই যে অরিজিনাল ছাড়া আমি মাল পাঠাই না। আচ্ছা চলেন একটু ভেতরে দিকে যাই, বাইরে বৃষ্টি শুরু হয়ে যাবে। আমরা এই যে দেখেন একটা শোরুমের প্রোডাক্ট, শোরুমের ডিসপ্লে ছিল। মিষ্টি অফার দিয়ে দেব আজকে। ইলেকট্রা ব্র্যান্ড, স্যামসাং কোম্পানির ব্র্যান্ড। এটা আপনার এনার্জি সেভিং। এটা আপনার হলো একবারে ব্র্যান্ড নিউ 220 লিটার ফ্রিজ। 220 লিটার জি। আচ্ছা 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 ওকে। দেখেন চমৎকার একটা ফ্রিজ, এটাও আপনারা চাইলে নিতে পারেন। এই যে দেখেন কত বড়, আপনি দেখছেন এটা নরমালটা, এটা চাইলে একবারে উপরে নিচে করতে পারবেন। ঠিক আছে, এটা ব্র্যান্ড নিউ তো এর জন্য সব ফিক্সড লাগানো। ওকে হ্যাঁ এই যে ড্রয়ার আছে 1টা 2টা 3টা 4টা, সব একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। একবারে আপনি মনে করেন চাবি সবকিছু দিয়ে দেব, কার্টুন এ টু জেড। আচ্ছা চমৎকার একটা ফ্রিজ দর্শক আপনারা চাইলে নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমার কাছে এগুলো আরো আছে, আপনারা চাইলে আমাকে অন্য কালারও নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে? জি আছে। আচ্ছা কয় দিনের গ্যারান্টি দিচ্ছেন আপনারা? 10 দিন 7 দিন এরকম দেওয়া হয়। আচ্ছা আচ্ছা ওকে ওকে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমার যেটি গ্যারান্টি কার্ড আছে, গ্যারান্টি কার্ডে ওই ডাইরেক্ট কোম্পানি থেকে পাবে। আচ্ছা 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 ওকে। তো আপনারা দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাইয়া পুরো ঠিকানাটা একটু দেন, কোন জায়গায়? এটা আমার দোকানটা হলো বাড্ডা গুলশান নতুন বাজার, যে বলো 20 নম্বর রোড। আমার মরিয়ম এন্টারপ্রাইজ 2-3টা দোকান আছে, তো আমাকে দেখবেন আমার মরিয়ম এন্টারপ্রাইজ নাম থাকবে। সরি এটা হচ্ছে গুলশান নতুন বাজার, বাড্ডার ভিতরে পড়ে আর কি, নাম তো চিনেন না অনেক বাজারের সাথে। জি ভাটারা, এটা ভাটারা থানা। হ্যাঁ আচ্ছা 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 ওকে ওকে। আপনারা আমাকে চাইলে ফোন দিয়ে হেল্প লাগলে আমাকে ফোন দিয়ে, যখন তো ফোন দিই। ঢাকার বাইরে একটা ফ্রিজ নিতে খরচ কেমন? অনেক বিদেশি ভাই যে আপনার 1200 টাকা শুরু করে আপনার হলো 4,000 টাকাও আছে হিসাব। এটা কত সিফটি কত লিটার এর হিসাব করে তারপরে দেন আমরা পাঠাই। আচ্ছা আচ্ছা ওকে ওকে। আরো কিছু ফ্রিজ, এটা ইলেকট্রার, এটার দাম কত বলেছেন? এই ফ্রিজটার দামটা আপনার হলো 31,000 টাকা দাম যাচ্ছে, 29,500 বাটা পাইস। একবারে ফাইনাল দাম নতুন 51,500 টাকা। এই যে দেখেন, এবার আমরা দেখেন এটা বাঘের নাম্বার 1 চিকচিক গ্যালাস ধরে দেখেন, বাঘের বাচ্চা, টাচ ডিসপ্লে চিতাবাঘ একবারে। ওরে ডুয়াল ফ্যান কুলিং ইনভার্টার। এই দেখেন ভাই কত বড় সাইজটা দেখেন। এই আচ্ছা দর্শক আমরা এই ফ্রিজটা দেখাই, যারা একটু বড় ফ্রিজ নিতে চান দেখেন কত বিশাল, বিরাট বড় ফ্রিজ। এই যে ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার, এটা দেখেন উপরে ডিপ নিচে নরমাল, বিশাল সাইজ। একটা নতুন ফ্রিজ যদি এই যে হিটাচি সাইফুল ব্র্যান্ডে যদি কিনে ডিসকাউন্ট দিয়ে 1,98,000 টাকা পড়বে, মার্কেট প্রাইস 2,02,000 টাকা। দেখেন আমি মাত্র আপনার হলো 70,000 টাকা দাম চাচ্ছি সাইফুল ভাই, ভিডিও এই লাইভে উপলক্ষে একবারে ফিক্সড, একবারে 65 দিয়ে দিলাম, একবারে 64 করে দিলাম দাম। আচ্ছা 64,000 টাকায় আপনারা কিন্তু দর্শক এইটা ডুয়েল কুলিং সিস্টেম নিতে পারবেন। আচ্ছা এই যে সিঙ্গারের আরেকটা ফ্রিজ আছে, এটা আমরা সিঙ্গারের একটা ফ্রিজ দেখাবো। এটা 333 লিটার ফ্রিজ, ঠিক আছে, মার্কেট প্রাইস 52,000 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের 600 গ্যাস কারেন্ট বিল, বিদ্যুৎ বিল সাশ্রয়। ওকে এটা আপনার ডিপ দেন 3 মণ মাংস ঢুকবে, এত বড় ডিপ নরমাল 3 মণ মাংস ঢুকে যাবে, দেখেন বিশাল সাইজ। আচ্ছা যারা লাইভ আছে, পকেটও আছে দেখছেন, আমাদের কথা কি ক্লিয়ার শুনেন? আপনারা একটু কমেন্ট করেন, ওকে লিখে একটু কমেন্ট করেন, তাহলে আমরা হচ্ছে বুঝবো যে আপনারা ক্লিয়ার শুনতেছেন। আচ্ছা আপনার কোন ব্র্যান্ডের ফ্রিজ দরকার? ওয়ালটন, হিটাচি, সব ব্র্যান্ডের আছে, সব আছে, আমরা দেখাচ্ছি এক এক করে। ওকে আচ্ছা ভাই আপনার দোকানে কি আইসা নিতে পারবে তো কাস্টমার? জি আমার দোকানে আসে আপনারা দেখে নিজে বুঝে শুনে তারপর আমরা গাড়ি ঠিক করে দেব, আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা বাংলাদেশ, আর যারা কি নিবেন একবারে দ্রুত ইমার্জেন্সিলি, কারণ নাইলে ভাই অনেকজন আছে অ্যাডভান্স দিয়ে দেয়, অনেকজন প্রবাসী থাকে, সবাই তো আসে না দোকানে। এই ফ্রিজটা পছন্দ হইছে, আপনি চিন্তা করতেছেন এক সপ্তাহ পরে কিনবেন, 7 দিন পরে কিন্তু এটা থাকবে না। আচ্ছা আচ্ছা। আর আপনি মনে করেন এটি হলো লাইভে সেল হয়ে যায় ভাই। আচ্ছা আপনি মনে করেন অনেকজন প্রবাসী আছে, কারণ এই ভিডিওটা কিন্তু আপনার সব জায়গা থেকে দেখতেছেন, কোনো প্রতারণার সুযোগ নাই। আমার এনআইডি কার্ড লাগলে দেখা দিচ্ছি আমার লাইভে ভাই, দেখেন এনআইডি কার্ডও দেখা দিচ্ছে।
পেয়েছি। ভাইয়ের বাড়ি আমার বাড়ি নাটোর, রাজশাহী। নাটোর রাজশাহী একবারে হচ্ছে সবথেকে আমার গ্রামের অধিকারী কাস্টমার আমি বেশি পাই রংপুর, দিনাজপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার রংপুর ক্যান্টনমেন্টে সবচেয়ে বেশি ফ্রিজ গেছে, আর কুমিল্লা আপনার হলো এদিকে মাল বেশি যায়। আচ্ছা, কক্সবাজার। এটা কত লিটার ক্যাপাসিটি? এটা আপনার হলো 333 লিটার। 333 লিটার মার্কেট প্রাইস 52,000 টাকা, আমরা রাখবো 27,000, 26,000, 25,000, 24,000 দিয়ে দিই একবারে ফাইনাল 24,000। ভিতরে কিন্তু অল ওকে দেখেন, একবারে কমাই দিছি ভাই, একবারে মাত্র 24,000 এত টাকায় বড় ফ্রিজ আপনারা কিন্তু এত সুন্দর সিঙ্গারের ফ্রিজটা পাচ্ছেন। এবার ওয়ালটনের একটা ফ্রিজ দেখাই একটু। ওয়ালটনের একটা ফ্রিজ দেখছেন কত কুইট। আচ্ছা আচ্ছা, একবার সেরকম ফ্রিজটা দেখেন, উপরে নিচে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। হ্যাঁ, এটার দাম কত রাখবেন? এটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল না থাকলে 1 লাখ টাকা ফ্রি দিব, সাথে ফ্রিজও ফ্রি। এটা দাম চাচ্ছে আপনার হলো 26,000, 24,000 না 23,000 না। সাইফুল ভাই লাইভে ভিডিও দেখে আসলে একবার 21,000 টাকা একটা বাটা পারে ফাইনাল। আটানা কম রাখতে পারবো না। অনেকে 2 জন 3 জনের জন্য ছোট ফ্রিজ নিতে চায় ভাই, 7, 8, 9, 10, 11, 12 আমার থেকে এরকম দামের ফ্রিজ পাবেন। যারা 10,000 টাকা ফ্রিজ আছে ভাই, আপনার বাসায় ফ্রিজ নাই আমি দিব ইনশাআল্লাহ। আপনারা বসা করেন, আপনার হ্যাঁ ডিপ ফ্রিজ আছে। আচ্ছা, ডিপ ফ্রিজও আছে। যেটা লাগে আমাকে খালি হোয়াটসঅ্যাপে হাই লেখা পাঠাবেন যে ভাই আমার এটা লাগবে, আপনাকে আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। ফোন না দিয়ে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে। অনেকের বাজেট একটু কম, যে 8-10,000 টাকার ফ্রিজ লাগবে, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই যখনই আসে আমারে দিবেন। আপনি জাস্ট যোগাযোগ করে রাখলে দেওয়া যাবে। এটার দাম কত? এটার দাম 13,000 টাকা, এটার দাম 12,000 টাকা। এই যে উপরে এটা 12,000, এটা 13,000 টাকা নিতে পারবে। আচ্ছা, এই যে আরেকটা হিটাচির বড়, ওইটাই মনে হয় নাকি? এটাই সেম, এটার দাম 1,98,000 টাকা, নতুন 1,95,000 আর কি। এটা আচ্ছা, ছোট, এটা দেখতে পারেন, এটা দেখি তো না একই ফ্রিজ। এটার মার্কেট প্রাইস মনে করেন যেমন আপনার 2 লাখ টাকা দাম আছে, ঠিক আছে? আমার কাছ থেকে 45,000 টাকা না ভাই, লাইভে ভিডিও দেখে আসছেন 35,000, মাত্র 35,000 টাকা হিটাচির ফ্রিজ। আচ্ছা, 35,000 চল্লিশ দিছিলাম, আরো 5,000 কম। আচ্ছা, এই যে ডাবল ডোরের ফ্রিজ, ডাবল ডোর তো দেখাই দিছি একটা। এই ফ্রিজটার দাম চা আপনার হলো 563 লিটার। এই দেখেন ডিপ নরমাল, একবারে নেভি ব্লু, কি সুন্দর ভাই প্লাস্টিকের কালার গুলো দেখেন, খুবই সুন্দর একটা কালার। এটা ওয়ালটন, এটা আপনার হলো 563 লিটার, নেট ভলিউম 501 লিটার, ইনভার্টার ওয়ালটনে, ঠিক আছে? এই ফ্রিজটার দাম আপনার নতুন 83,000 টাকা, আমার কাছ থেকে নিলে লাইভ এর ভিডিও দেখে আসলে 45,000 না 40,000 টাকা। 40,000 টাকা প্রাইস। আচ্ছা, এই যে সিঙ্গারের একটা সিঙ্গার, এটা আপনার ভাই আরেকটা বিষয় জাকির ভাই, ধরেন আমার বাসায় ফ্রিজ আছে, যে ভাই আমার ডিপ আছে, এখন আমি ডিপ দিয়ে এটা নিব বা ওইটা দিয়ে এটা নিব, এক্সচেঞ্জ নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু নষ্টটা নেই না। আচ্ছা, নষ্ট যদি হয়, ভালো কোয়ালিটি যদি ফ্রেশ থাকে, অল্প যদি প্রবলেম থাকে ওটা নেওয়া যাবে, কারণ ভাই আমরা নষ্ট মাল নেওয়া যাবে না, কারণ এটা তো বেচতে হবে আমাকে, আমরা কিনিও না বেচিও না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক, আপনারা যারা নিতে চান নিতে পারবেন। এটা দেখেন, তারপরে বাসা যেটা বিক্রি করবেন আপনি আমার থেকে না এক্সচেঞ্জ করলে বিক্রি করবেন, তাও কিনতে রাজি আছি। আচ্ছা, শুধু ঢাকা এসি, ফ্রিজ, ওভেন যা কিছু এসিও কিনেন, সব বাসাবাড়ির যত মাল আছে। আচ্ছা, আপনারা নেবেন। ওকে ওকে, এই পাশে আরেকটা ফ্রিজ দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো আপনার হলো 450 লিটার। 450 লিটার, উপরে ডিপ, নিচে নরমাল। লাইভের ভিডিও দেখে আসতে এই ফ্রিজটা কিন্তু অনেক হেভি কোয়ালিটি, এই যে দেখেন ডিসপ্লেও আছে এখানে। ওকে ওকে, ফ্রিজটা টেম্পার গ্লাস, হেভি ভাই, দেখেন ওরে গ্লাস দেখেন, ভিতরে অনেক চওড়া, মেডিসিন আগার টিয়া সব আছে। কত লিটার? কত লিটার? এ টু জেড কমপ্লিট, 450 লিটার। 450 লিটার সিঙ্গার ব্র্যান্ড হবে। এটার দাম কত রাখবেন? এই ফ্রিজটার দাম চাচ্ছে আমরা হলো 40,000 টাকা। লাইভের ভিডিও দেখে আসতে সাইবুল ভাইয়ের 32,000 টাকা না 30,000 না 29 করে দিলাম, মাত্র 29,000 টাকা নিতে পারবেন। এই যে হাইসেন্সের দুইটা ফ্রিজ আছে, হাইসেন্সের দুইটা একই দামে দিয়ে দিব, একই সেম। আমরা একটা দেখা দিচ্ছি। এটা কত লিটার হবে ভাই? এটা 450 লিটার। 450 লিটার হাইসেন্স ব্র্যান্ডের বিশাল বাঘা ফ্রিজ। এটা কত রাখবেন ভাইয়া আপনারা? এটা যারা নিতে চায়, এটা যারা নিতে যাচ্ছে, এটা দাম চাচ্ছে 40,000 টাকা, আমরা ফিক্সড 35 রাখবো। 35? হ্যাঁ। আর হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, 210 লিটার ফ্রিজ। 210 লিটার হিটাচি, এটা আপনার 190 লিটার, সরি। আচ্ছা, 190। আর হলো আপনার হলো নেট ভলিউম 180। আচ্ছা, 180 লিটার একটা মিডিয়ামের ভিতরে কত বড় ডিপটা দেখছেন, নন ফ্রস্ট। আচ্ছা, আমাদের সাথে অনেকে বলছে ভাই ছোট ডিপ ফ্রিজ আছে, ছোট ডিপ ফ্রিজ আছে আপনার কাছে? হ্যাঁ, ছোট 187 লিটার ডিপ ফ্রিজ আছে, 15,000 টাকা পড়বে। আচ্ছা, 187 লিটার ডিপ আমি ফ্রিজ ছবি পাঠিয়ে দেব হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে নক দেন। আসলে দেখেন, জায়গার কারণে কিন্তু সব দেখানো যায় না। এই যে এখানে তাদের ঠিকানা দেওয়া আছে, মরিয়ম এন্টারপ্রাইজ, বারিধারা, জে ব্লক, ভাটারা। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট শেয়ারটা করে দিন যেন আরেক ভাই দেখতে পারে, উপকার আমার একটু শেয়ার করে দেন দয়া করে। আচ্ছা, এই ফ্রিজটা দর্শক দেখতে পারেন, এটা চমৎকার একটা ফ্রিজ। ছোটর ভিতরে ফ্রিজটা নিতে পারেন, 16,000 টাকা দাম চাচ্ছি, লাইভের ভিডিও দেখে আসলে 15,500 টাকা ভাই। হিটাচি তো হিটাচি মার্কেট প্রাইস ভ্যালু আছে এটা 49,000 টাকা, তাহলে আপনি কত টাকা কম পাচ্ছেন? কম পাচ্ছেন আপনারা, দেখেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা এই যে স্যামসাং এর আরেকটা ফ্রিজ দেখছি দর্শক, স্যামসাং রিটাল ইনভার্টার, এটা দাম চাচ্ছে 30,000 টাকা। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইসটা ভাই আমরা একবারে সীমিত দিয়ে দিব, এই 28,000 টাকা না 25,000 টাকা সাইবুল ভাই, মাত্র লাইভের ভিডিও দেখে আসলে 25,000 টাকা। এটা মার্কেট প্রাইস ভ্যালু আছে 75,000 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এত
কমে দিয়ে এই পাশে আরেকটা ফ্রিজ দেখছি, এটা কালো ওয়ালটন ব্র্যান্ড, ওয়ালটন 385 লিটার, অনেক বড় ফ্রিজ ভাই। এই দেখেন, আচ্ছা ওকে 385 লিটার ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ, চমৎকার। এটাও এটা আপনারা ক্যালকুলেটর মডেল আর কি, ঠিক আছে, মানে ওয়ালটন আর ক্যালকুলেটর একই, এটা এর লেখা থাকে এই জায়গা। ওইটা কি ক্যালকুলেটর না, এটা ওয়ালটন লেখা। ওয়ালটন, আচ্ছা, এটা কিন্তু ক্যালকুলেটর ওয়ালটন একই মডেল একই বডি। এটা কত রাখবেন? এটার দাম চাচ্ছে আপনার হলো নতুন 63,000 টাকা, আমরা ফিক্স প্রাইস করে দিব আপনার 32,000 না 30,000 না 29,000 দাম সাইবুল ভাই, মাত্র 29,000 টাকায় নিতে পারবেন। তারপর সাইবুল ভাই সিঙ্গার কালো গরু, সিঙ্গার, একবারে ব্ল্যাক, একবারে কালা কুসকুস, এই যে দেখেন চমৎকার। ওকে, উপরে নরমাল এলইডি লাইট থাকবে, টেম্পার গ্লাস থাকবে, ভেজিটেবল বক্স, একবারে সব কমপ্লিট, ডিমের খাসি আচ্ছা আছে। ওকে আলামিন ভাই, আপনারা যদি যাচাই বাছাই করে না কিনেন তাহলে ধরা খাবেন। হ্যাঁ জি, আচ্ছা, অনেকে অনেকজনে ভাই প্রতারণা, ভাই এত ফ্রিজ এত নিয়ে, আমার দোকান হলো 3টা শোরুম, আমার এখানে 3টা ব্র্যান্ড নিউ শোরুম তো নিচ্ছি, আপনাকে আমি দেখাইলাম। আগামী মাস থেকে নতুন ফ্রিজ পাবেন, নতুন ফ্রিজ, ব্র্যান্ড নিউ ফ্রিজও পাবেন। আচ্ছা অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব। ওকে ওকে ভাই, আপনারা দয়া করেন, আপনাকে দয়া করে দোকানে আসেন, অনলাইনে বিশ্বাস করার দরকার নাই, আইসা দেখে শুনে বুঝে নিয়ে যান। হ্যাঁ আচ্ছা, এই যে আরেকটা, আর যারা লাগলে আমার থেকে ফ্রিজ গুলো কিনছে, ক্রয় করছে, তাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই একটা ফ্রিজ নিয়ে গেছি, আজকে 8-10 দিন 12 দিন হয়ে গেছে, কন্ডিশনের মাধ্যমে তারা ফ্রিজ দিছে, তাদের ফ্রিজটা ভালো চলতেছে, আপনি কাস্টমারের থেকে ফিডব্যাক নিতে পারবেন। আর কিছু আচ্ছা, যারা এই পর্যন্ত জাকির ভাই থেকে ফ্রিজ কিনেছেন, কেউ যদি লাইভে থাকেন একটা কমেন্ট করে দিবেন। ওকে আচ্ছা, এই পাশে দেখেন খুবই চমৎকার আরেকটা ফ্রিজ, এটাও আপনারা দেখতে পারেন। সিঙ্গার, এটার দাম কত রাখবেন? এই সিঙ্গার এই ফ্রিজটার প্রাইসটা আপনার হলো 28,000 টাকা, দাম চাচ্ছি 25,000 টাকা রাখবো। 25,000 টাকায় আচ্ছা, আরো 500 টাকা কমাই দিলাম লাইভে, 24,500 কাস্টমার মায়াতে 24,500। আচ্ছা, এই পাশে এলজির একটা ফ্রিজ দেখছি, ছোট ফ্রিজ, এলজির একটা ফ্রিজ দেখতে পারতেছেন, এটা আপনার 210 লিটার ফ্রিজ, 210 গ্যাস কম্প্রেসার অরিজিনাল। যারা নিবে ফ্রিজটা অনেক ভালো হবে আশা করি। কিসের জন্য এই ফ্রিজটা আপনার গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এর আরো 5-6 বছর কিছু হবে না আল্লাহর রহমতে। আচ্ছা, দাম কত রাখবেন? এই ফ্রিজটার প্রাইস চাচ্ছি 17,000 টাকা, আমরা লাইভের ভিডিও দেখাচ্ছি 16,500 টাকা দিয়ে দিব। 16,000 পর্যন্ত বলছে, দেই নাই, 16,500 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে শার্পের একটা ফ্রিজ দেখাবো, সিলভার কালারের। এই ফ্রিজটা দেখেন, হাইটটা অনেক বড়, 420 লিটার, আচ্ছা, 385 লিটার নেট ভলিউম। আচ্ছা, এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুব অনেক বড়। নতুন আপনি কিনতে গেলে এটা আপনার 80-85,000 টাকার উপরে দাম আছে, মানে ডিসকাউন্ট দিয়েও। তাহলে আপনি আমার থেকে অর্ধেকেরও কম পাচ্ছেন, 40,000 টাকা না 38,000 টাকা না 35,000 না 34,000 না 32,000 দিয়ে দিলাম, একবারে 40,000 দিছিলাম, 38,000 টাকা, এখন 38 দিছিলাম ডিসকাউন্ট, 32 দিয়ে দিছি ভাই, এটা 32,000, একবারে 2-1,000 টাকা লাভ, সীমিত ফিস। আচ্ছা ওকে, ওয়ালটনের একটা ফ্রিজ দেখছি এখানে, সীমিত লাভ, সেল বেশি আমাদের আল্লাহর রহমতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়ালটন ব্র্যান্ডের 13.5 সিফটি ফ্রিজ। ওকে, এটা হলো উপরে ডিপ, নিচে হলো নরমাল। এই যে আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, এটা ওয়ালটনের 13.5 সিফটি, জি, গ্যাস কম্প্রেসার ইনটেক, মাল অরিজিনাল। আপনার এটা দাম পড়বে আপনার 26,000 টাকা চাচ্ছি, মাত্র 19,500 না, আমরা 18,500। 18,000 টাকা হলেই কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন। জি, 18,000 দিয়ে দেবো। স্যামসাং এর আরেকটা ফ্রিজ দেখছি। ওকে, এখানে স্যামসাং ডিজিটাল ইনভার্টারের নতুনের দাম 65,000 টাকা, ফুল প্যাকটা সবকিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, ডিমের খাসিটা আছে অল কমপ্লিট। এই ফ্রিজটার প্রাইসটা দিব আমরা হলো 40,000 টাকা, আমরা 35 না লাইভের উপলক্ষে মাত্র 29,000 টাকা দিয়ে 29,000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এখানে একটা দেবো আপনার রেড কালারে, এটা 13.5 সিফটি রেড কালার, ঠিক আছে। এটা দাম চাচ্ছি আমরা 18,000 টাকা, 16,500 টাকা হলে দিয়ে দিব। 16,500 টাকা হলে, জি, একজন 16,000 টাকা বলতেছে অলরেডি আমার মোবাইলে, 16,500 টাকা হলে দিব। আচ্ছা ওকে দর্শক, ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন, নতুন 40,460 টাকা, আমার থেকে নিবেন মাত্র 22,000 টাকা না 19,000 টাকা দিয়ে দিলাম ভাই। আচ্ছা, এটা 19,000 গ্যাস কম্প্রেসার ইনটেক থাকবো, তাও গ্যারান্টি আছে তো এগুলো? 7 দিনে 10 দিন আমরা। আচ্ছা, 7 থেকে 10 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা কিন্তু সাথে পেয়ে যাবেন। আচ্ছা ওকে, এটা ট্রান্সটেক ব্র্যান্ডের, এটা আমরা দেখাচ্ছি, একটা ওয়ারেন্টি আমরা ওভাবে দিয়ে দিই। আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা এটা আবার 5 বছরের গ্যারান্টি আলা মালও আছে। আচ্ছা, কেউ যদি 5 বছরের গ্যারান্টি সহ মাল নিতে চান সেটাও আছে। আবার 10 বছর 12 বছরের গ্যারান্টি আলা এই প্রোডাক্টও দিতে পারবো, 2-1 পিস এখন अवेलेबल, 1 মাস পরে দিতে পারবো, পরে পাবেন। আচ্ছা, এটা হলো নরমাল, ঠিক আছে। এটা হলো ট্রান্সটিক স্যামসাং কোম্পানির ব্র্যান্ড, এটা হলো ডোয়া সিস্টেম ডিপ। তো এই ফ্রিজটার দাম যাচ্ছে 19,500 টাকা, আমরা 19,000 টাকা রাখবো, লাস্ট 19 হলে দেওয়া যাবে। এটা হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, 320 লিটার ফ্রিজ। এই যে দেখেন জাপানি কোয়ালিটি, ভিতরে একবারে জাপানি ফ্রিজ, তো আসলে ফ্রিজটা একবারে দুধের মতন সাদা ভিতরে। আচ্ছা, আর এগুলো নিলে আমরা খুব সুন্দর করে ওয়াশ টশ করে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এটা কত রাখবেন? আমাদের দোকানে তো এগুলো পরে থাকে, ময়লা টলা পরে যায়, জীবনে ভালো লাগে না, আপনার বাসায় রাখবেন তখন একটা গেটাবি চেঞ্জ লাগবে। আচ্ছা, তো এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার হলো 25,000 টাকা, আমরা 24,000 না 23,000 টাকা না, লাইভে মাত্র 19,000 টাকা দিয়ে দিব। 19,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, যেটা বলতেছি আমি, যদি কোন যে 500 টাকা কেউ সম্মান করতে, আমি ভাই পারবো না এটাতে। লাগলে আমার যত কিছু লাগলে আমার রেফারেন্স নেন, কিন্তু প্রাইস আমি কম রাখতে পারবো না। একটা লাস্ট প্রাইস গুলো বলে, আমরা একবারে ফাইনাল প্রাইস বলে দিচ্ছি ভিডিওতে দর্শক। স্যামসাং ডিজিটাল ইনভার্টার, আমার এই যে ফ্রিজটা খালি এখান থেকে একটু ইফেক্ট খাইছে জন্য
কোম্পানি থেকে এটা এক্সচেঞ্জ করে আনছে, ঠিক আছে? আচ্ছা। এই যে দেখেন উপরে ডিপ, নিচে হলো নরমাল। আচ্ছা, গ্যাস কম্প্রেসর সব ইনটেক আছে। ফিক্সড দাম চাচ্ছি আপনার নতুন 1,24,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে ফিক্সড এর দাম পড়বে 42,000 টাকা, আমরা 40 করে দিলাম। ফাইনাল প্রাইস 40,000। ডিসপ্লে অল কমপ্লিট। আচ্ছা, 4 ডোর, 4 ডোর, 4 ডোর, ও 74 লিটার, 774 লিটার। আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিপ দেখেন ভাই, এই যে 1 2 3 4 কি পুরাটা ডিপ? 5 6 7 8 9টা। কত বড় ডিপ, কত বড় ভাই এগুলা, 10টা ইয়া টোটাল জায়গা। ওকে 10টা ডিপ, মানে নিচে জায়গা বক্স আছে। আপনারা চাইলে এটা কিন্তু 784 লিটার। জি দেখেন কত বড়, আমরা দুই গা বসে থাকা যাবো রিল্যাক্সে। ও রে, 784 লিটার। যারা বড় ফ্যামিলি জাপানি, যারা বড় হোটেলে চালাবেন, যে আমার এত ফ্রিজ না চালালে একটা চালালে হয়। আচ্ছা আচ্ছা, একটা চালালেন আপনি। ওকে, কত আর এগুলো জাপানি ফ্রিজ, এগুলো বর্তমানে আপনি এগুলা আরো 10 বছর 20 বছর চালাবেন, এগুলো কিছু করতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চালাইছে আরো 5-6 বছর ভাই। আচ্ছা, 7 বছর, তারপরে মেকার ধরা লাগে না, এখন বন্ধু অরিজিনালে আছে। কত রাখবেন? এটা দাম যাচ্ছে আপনার হলো 70,000 টাকা, আমরা 64,000 টাকা বাটা পাইছি। আচ্ছা 63 করে দিলাম। 63,000 টাকায় আপনারা নিতে পারবেন। এখানে আবার ডিসপ্লে আছে, টেম্পারেচার ডিসপ্লে, কতটা চালাবেন আপনারা। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এই পাশে তারপরে এখানে দেখাবো শার্পের 4 ডোর 800 লিটার। এটা 800 এটা আবার লিটার, এটা আবার নতুনের মতন যে ফ্রেশ দেখতে, একটু প্রাইসটা বেশি, কেন ভাই বেশি। এটা 800 লিটার। এই যে আচ্ছা আচ্ছা, অনেকগুলো আইস বক্সের টিয়া সব আছে, চমৎকার। হ্যাঁ, অনেক বড় ফ্রিজটা আসলে। যারা প্রবাসে থাকেন, যারা বড় ফ্যামিলি, আপনার ভাই, বাসায় 800 8-10 জন লিটার। থাকে, তাদের জন্য এই ফ্রিজটা ভালো দেখেন হয়। 800 লিটার হাইব্রিড সিস্টেম কি রাখবেন বলেন? হ্যাঁ, এটা শার্প ব্র্যান্ডের হবে, অরিজিনাল ফ্রিজটা একবারে ফ্রেশ কোয়ালিটি, আপনি দেখেন একবারে ক্লিয়ার, একবারে ফ্রেশ কোয়ালিটির হবে। আমরা নিলে আরো ওয়াশ করে দেব সুন্দর করে। এটা কত রাখবেন? এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার হলো নতুন 3 লাখ টাকা দাম আছে, আমাদের থেকে নিলে ফিক্সড একবারে আপনার হলো 85,000 আছে, 84 না 83 করে দিলাম। একবারে 83,000 টাকা নিতে পারবেন। আচ্ছা, ওকে 80 বন্ধ বলছে, তাও দিই না এটা। আচ্ছা, ওকে স্যামসাং এর এটা স্যামসাং, এই আপনার হলো ডিসপ্লে আলা, ঠিক আছে? আচ্ছা। এটা একটু খালি ওই যে এই যে স্টিকার আছে তো, রোজ পড়ছিল তো, হ্যাঁ। তো হালকা একটু কালারটা একটু ইয়ে হয়ে গেছে, তো সমস্যা নাই। এটা একবার সিলভার কালার আছে, ঠিক আছে? আচ্ছা। তো আপনার আলাদা আলাদা একটা ডোরের কালার হয়ে গেছে। ওকে। তো এটা আপনার হলো ডিপটা এই যে সাইডে, নরমালটা এই সাইডে। আচ্ছা। তো এটা আপনার নতুন, আপনার হলো অনেক দাম আছে। তো এটা 600 লিটার ফ্রিজ, 590 লিটার লোড দিতে পারবেন। আচ্ছা, 590 লিটার লোড দিতে পারবেন। দাম জি। থাকবে হচ্ছে স্যামসাং এর ডাবল ডোর। কত রাখবেন? এই ফ্রিজটার দাম চাচ্ছে আপনার হলো 70,000 টাকা, আমরা 65 হলে দিয়ে দিব। 65 হলে দিয়ে দিবেন। 65,000। আচ্ছা, এই পাশে গ্রিড ডাবল ডোর আছে, গ্রিন ডাবল ডোর আছে, স্যামসাং 80,000 টাকা, আমরা 70 হলে দিয়ে দিব। আচ্ছা 65 এটা দিয়ে দিব। ওকে। আবার স্যামসাং ডিজিটাল ইনভার্টার, স্যামসাং ডিজিটাল গ্লাস ডোর 1,24,000 টাকার ফ্রিজ মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফিক্সড একবার ইনভার্টার, ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার। ভাই দেখেন, ফ্রিজ নতুন কিনবেন ভাই, এই কুলিং প্যাড দেওয়া আছে, 2 দিন কারেন্ট না থাকলেও সমস্যা নাই। হ্যাঁ, আচ্ছা আবার আচ্ছা, আইস বক্স সব কিছু আছে। এটা নতুন 1,24,000 টাকা, আমরা ডিমের খাসিটা আছে অল কমপ্লিট, আমরা মাত্র দাম যাচ্ছে 50,000 টাকা, আমরা 48 না 47 দিয়ে দিলাম। আচ্ছা 47। সাইফুল ভাইয়ের ভিডিও দেখে আসলে, লাইভ দেখে আসলে 47। আচ্ছা, স্যামসাং এর এখানে আরেকটা কোডর আছে, আমাকে এটার লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমি এটা রাইট রেট দিব না। আচ্ছা, এটা 800 লিটার, এটাও এটা 800 লিটার। 800 একটু এর খুলে উপরে। দেখেন, একটু খুলে দেখেন। এটা কাস্টমার অলরেডি দেখে গেছে, এইজন্য দাম আর আমরা বলতেছি না। এই যে। এটা একবারে খুবই চমৎকার, মনে হয় সব মিলিয়ে 3-4 ওয়াশ মাস নতুন, হয়েছে। নতুন একবারে ওয়াশ আচ্ছা, নতুন নতুন কন্ডিশন। এটা এই যদি যে কারো দেখেন। লাগে আপনারা কিন্তু যোগাযোগ বিরাট করবেন। বড় জায়গা বুঝছেন, 800 লিটার স্যামসাং এর, এটা আমরা Double door। বিরাট বড় একটা ফ্রিজ। আচ্ছা, দেখেন এগুলো মোটামুটি আপনারা কিন্তু খুব কম প্রাইসে পাবেন। এটা নতুন আমরা 7.5 লাখ টাকা দাম। আচ্ছা, 7.5 লাখ এখন টাকা। ভাই মানে হচ্ছে অনেকে বিশ্বাস করে নিবে, জি। ঢাকার বাইরে যারা নিতে চায় তাদেরকে তো সঠিকভাবে মাল পৌঁছে দেন। জাকির ভাই, আমি জানি। হ্যাঁ, ভ্যানে বা পিকআপ দিয়ে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যদি ওরকম কনফিউশন থাকে, আপনি নিজে আমার দোকানে এসে দেখে বুঝে শুনে 10টা দেখে একটা নিয়ে যেতে পারেন। আচ্ছা। আর যারা একবারে যেটা পছন্দ পরে, কিন্তু এটা আর আর যেভাবে আমি এটা- দেখে আসছি এরকম এটা ফ্রিজ আর পাবো দর্শক না। একবার এই যে মেইন রোডের উপরেই দোকান, আপনারা দেখেন ভাইয়ের ফ্রিজ আমরা এই যে বাইরেও দেখাইছি এখানে। আমার দোতলা মরিয়ম এন্টারপ্রাইজ বড় সাইনবোর্ড আছে, সবচেয়ে বড় সাইনবোর্ড মরিয়ম এন্টারপ্রাইজ। আচ্ছা আচ্ছা, ওকে। তো একটু চাপেন, আমরা যেটা বলছিলাম এখন জি। নেওয়ার সিস্টেমটা বলেন। নেওয়ার সিস্টেম এখন আপনার আমাকে প্রথমে ফার্স্ট 1 নাম্বারে আমাকে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে বলবেন যে ভাই এই ফিশটা আমি নিতে যাচ্ছি, আচ্ছা। এটা পারফরম্যান্স কেমন। আর অনেক সময় ওটা হয় ছবি কি, চাবেন, আপনি এটা দেখছেন 2 দিন পরে কিন্তু এটা থাকবে না, থাকবে না, অন্য তো ফ্রিজ কিছু থাকবে। অ্যাডভান্স দিয়ে রাখলে ওটা আপনার পছন্দ ফিশে থাকবে। যদি আপনার তারপর এটা এসে দেখে নিয়ে পছন্দ পারবেন। হয় যে ভাই আমি 1000 অ্যাডভান্স করে রাখতেছি, আমার লাগে এই মালটা রাখেন, আমি 2 দিন পরে আসতেছি। হ্যাঁ, বরফ দেখে একবার আপনি নিজের চোখে ডিপ নরমাল বরফ দেখে মন মতন হরে নিবেন, নাহলে এটা বাদ দিয়ে আরেকটা নিবেন, আরেকটা কোনো নিবেন। সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে। এখন যদি ধরেন সবার বাসায় কম বেশি ফ্রিজ থাকে, জি। যে ভাই আমারটা একটু পুরাতন হয়ে গেছে, আমি এটার ভালো লাগে না, এটা চেঞ্জ করে অন্যটা নিব। এক্সচেঞ্জ করে আপনি চাইলে, আপনি মনে করেন একটা বাসা ফ্রিজ আছে বা একটা ডাবল ডোর ফ্রিজ আছে ডিস্টার্ব,
তো আমাদেরকে দিয়ে দিন, আমাদের লোক আছে, এগুলো আমরা সেল করে দিতে পারবো। আচ্ছা, sell করে- বাসা বাড়ির আপনি অনেক কিছু সেল করবেন, আমাকে জানান। এখন বিদেশ থেকে যারা দেখে যে ভাই আমরা প্রবাসী ভাই বিদেশে আমাদের বাড়ির জন্য একটা ফ্রিজ নিতে চাই, জি। ধরেন 20,000 টাকার একটা ফ্রিজ পছন্দ হয়েছে, আগে কয় টাকা দিবে আপনাকে? ওটা আপনার 4-5 হাজার টাকা দিলে আমরা পাঠাই দিব। আচ্ছা, আগে কুরিয়ারের মাধ্যমে নিয়ে আগে নেবেন, আপনাকে condition। 3-4 হাজার টাকা দিবে, জি, জি। বাকিটা মাল হাতে পেয়ে দিবে। জি জি আচ্ছা, নিঃসন্দেহে কুরিয়ার থেকে দেখে নিয়ে যাবে, সমস্যা নাই, নো প্রবলেম। ধরেন আমি কুমিল্লা একটা আপনার fridge- নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিলে হবে। কুমিল্লা কান্দিরপাড়, সৌদেগ্রাম, তারপরে হলো আপনার হলো লাকসাম, মুখস্থ, মানে এই 4 জায়গাতে যায় কুমিল্লা। আগে কয়দিন ধরেন আমি Cantonment। এটা কুমিল্লা লাকসামে নেব ভাই, কয়দিন লাগবে? আজকে অর্ডার দিলে কয়দিন? এটা আজকে দিলে কালকে পাবেন, নাহলে পরশু দিন শিওর। এক থেকে দুই আমরা দিনের আজকে মধ্যে। দিয়ে দিলে কালকে পাওয়ার সম্ভাবনা বেশি, আর নাহলে পরশু দিন তো 100%। আপনার এই দোকান জি। সপ্তাহে কি 7 দিনে খোলা? 7 দিনই খোলা। শুক্রবার নামাজের পরে আসবেন আর আমাকে ফোন দিয়ে আসবেন, অবশ্যই আমি আপনাকে ভালো একটা ফ্রিজ দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি আপনাকে সম্মানও করার চেষ্টা করব, আচ্ছা। এবং অবশ্যই আপনার একটা ফ্রিজ ভালো দেওয়ার চেষ্টা করব, আচ্ছা, যেন আমি দর্শক- আপনার দিয়ে একটা কাস্টমার পাই ভাই। পাবেন। আচ্ছা দর্শক, আমরা যেটা আর আমার বলছিলাম দোকান 4 বছর ধরে আছে, আল্লাহর এখানে রহমতে। 4 বছর হয়েছে। জি। আচ্ছা, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। দর্শক, আমরা সবাইকে বলি একটু যাচাই বাছাই করে নেন। একটা ফ্রিজ তো আর 10 দিন 15 দিন ইউজ করবেন না, আপনারা বছরের পর বছর ইউজ করবেন। মরিয়ম এন্টারপ্রাইজ, ঢাকা নতুন বাজার নামবেন, নতুন বাজারের সাথেই বারিধারা জে ব্লক 20 নাম্বার রোড, মরিয়ম এন্টারপ্রাইজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন হয় ভিডিওটা শেয়ার করে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে ফ্রিজ নিতে পারেন। আচ্ছা, এই যে একটা ডিপ আছে, ডিপ আরো আছে, হ্যাঁ ডিপ এটা কত ডিপ লিটার? ফ্রিজের অভাব নাই, এটা নিতে পারে, যে আপনাকে এই যে লাইভে ক্লিয়ার হ্যাঁ। বলছিল ভাই, জানেন এই নিতে পারেন এই এটা- ভিউজ। এটা কোন কোম্পানির? এটা সিঙ্গেল ব্র্যান্ডের। কত লিটার? এটা একবার ফ্রেশ, এই দেখছেন একবার ফ্রেশ। কত লিটার? এটা লিটার হলো আপনার 138 লিটার। দাম কত রাখবেন? একবার লাইভের জন্য ফিক্সড 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। 12,500 দিয়ে দিলাম। আচ্ছা যান, 12,500 টাকা। ডিপ যাদের লাগবে, আরো ডিপ তাও আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ডিপ ভাই। অরিজিনাল। হ্যাঁ। আচ্ছা, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।